তো আমি ঠিক বুঝতে পারছি না, লাইভে আমি প্রথম, এবং আমি যেখানে আছি সেখান থেকে নেটওয়ার্কের প্রবলেম থাকে, খুবই দুর্বল। তাই আমি শুরু করছি আবার কবিতার ডালি নিয়ে। হ্যাঁ, হ্যাঁ, তোমরা অন্যটা দেখো না হয় কিনা। হ্যাঁ, আমি প্রথম কবিতা পড়ছি, ভাসিয়ে রাখো। হে অনন্ত জলদি, ভাসিয়ে রাখো আমাকে। শুরু করছি আমি আমার প্রথম কবিতা দিয়ে শুরু করছি। প্রথম কবিতা, ভাসিয়ে রাখো। হে অনন্ত জলধি, ভাসিয়ে রাখো আমাকে তোমার অথল জলে। ধরো ধরো বুকে নাবিক, ছোট্ট সাম্পানের কি অজেয় স্বপ্ন, চোখের তারায়। হ্যাঁ, দ্বিতীয় কবিতা, মৃত্যুর সঙ্গে। মৃত্যুর সঙ্গে রোজ গল্প করি, হাজার প্রশ্ন করি তাকে আমি তাকে জন্মের কথা বলি, খুলে দেখাই পুরনো অ্যালবাম। মৃত্যু হাসে, হিম শীতল তো আমি সপাটে চড় কষাতে চাই, সে বলে দেখা হবে শেষ সন্ধ্যায়। আরেকটা কবিতা, নদী বিষয়ক। লিখব বলে স্থির করেছি মনে মনে, অথচ নদী ক্রমশ শুকিয়ে যাচ্ছে। মরা সোঁতার ক্ষীণ জলধারা তৃষ্ণার অতৃপ্তি নিয়ে হত্যে দিয়ে বসে আছে আমার বাড়ির উঠানে। শীর্ণ শরীরে যৌবনের চিহ্ন নেই, কেবল সহজ আত্মসমর্পণ। হাঁটু মুড়ে প্রার্থনা, আমাকে ফিরিয়ে দাও যৌবন, আমি দেব। হ্যাঁ, নদীর দুঃখ। নাব্যতা হারানো এক নদী দেখে কিভাবে কুকুরেরা হেঁটে যায় সামান্যতম জলঘোলা না করে। কিভাবে নৌকোর ভাঙ্গা পাটাতন মুখ বুজে ভুলে অপমান শোক, নীরব বুকে স্মৃতির পদাবলী, গোপন অভিসার মালা অনন্ত স্রোতে ভাসে সেই সব দিন রাত্রি। নববধূ দেখে ঘুমঠার আড়ালে ভূগোলে নতুন দেশ, ক্লান্ত নদী ময়াল সাপের মতো ঘুমায়, শরীরে তার অপসৃয়মান সময়ের প্রত্নচিহ্ন। নদী কাঁদে গভীর বেদনায়। ভারতবর্ষ একটা দেশ, অসংখ্য নদী আর রক্তের আলপনা আঁকা স্বাধীনতা। প্রাচীন বনস্পতির শাখা প্রশাখায় রকমারি পাখির সম্মিলিত কূজন, এক বহমান নদীর প্রবাহ সঙ্গীত। ঋদ্ধ বনস্পতির শীতল ছায়াতলে বহুদূর বিস্তৃত নিবিড় জনপদ। বাতাসে বাতাসে ওড়ে ত্রিবর্ণ পতাকা। একটা দেশ, অসংখ্য নদী আর অগণন সেতু। আমার জন্মঘ্রাণ, ঘামে ভেজা মাটি একদিন রক্তে ভিজে এনেছিল স্বাধীনতা। আমার বিষাদ এবং হর্ষ, আকাশ মাটি এবং সর্বস্ব, নাম রেখেছি ভারতবর্ষ।
বটের ছায়া। বিশাল বটের ছায়া পড়ে খাচ্ছে শ্মশানের চিতা। চিতাবশ্য হাতে নিয়ে বাইক থেকে নেমে আসে যুবক। হাতের মুঠোয় লাঙ্গলের খোঁটো, গোপন অশ্রুতে ভেজা মাটি, হাল ভায় বীজ পুঁতে নবীন চাষা তুলে আনে আশীর্বাদী ফসল। এভাবে অবিচল সময় রাখালিয়া সুরে মাঠের ঈশ্বর কথা বলে প্রণয় ও আবেগে। এখানে বৃক্ষ নেই, ছায়া নেই, হারানো সময়, তবু এক অদৃশ্য ছায়া বিস্তৃত করে প্রান্তর। এখানে অন্যরকম, এখানে সব কিছু যেন অন্যরকম। অন্যরকম আলো ও অন্ধকার, তোলট পাণ্ডুলিপির বিবর্ণ জীবন। অহরহ শুনি ক্ষুধার সংকীর্তন। সাপের মতো লিকলিকে শরীর জুড়ে টেলিভিশনের লাইভ শো অথবা ক্রাইম সিরিজের দৃশ্যাবলী উঁচিয়ে থাকে বাতাসের বাঘনখ। এখানে ঘরে ঘরে জন্মজুয়ারি, চেনা অচেনা সম্পর্কের সংঘাত, মৃত্যুর খুব কাছাকাছি সকলের ঘর। ঘর নয়, যেন এক স্বাভাবিক বিবর। এখন সব কিছু অন্যরকম, হলুদ পাতার মতো ঝরে পড়ে সময়। বয়স একটা বলয়রেখা অতিক্রম করতে পারিনি বলে পাখি জন্ম হলো না। পাহাড়ি নদীর উপর দাঁড়িয়ে দড়ির সেতু, অপারে শস্য বীজ, দীর্ঘজীবী অর্কিড আমার দেখা হলো না। ধরে আছি নিরাপদ দূরত্বে, হৃদয়ের ক্ষত লুকিয়ে রেখেছি আগাছায়, ঝোপ জঙ্গলে। বয়ে যায় দুরন্ত নদী, ঘুম ঘুম চোখে মায়াবী প্রলাপ, শতচ্ছিন্ন বিশ্রামের সামিয়ানা। বিবরে শীত ঘুমে কাটে, সময়ে ছুতে পারি না বলে বয়স বেড়ে যায় দ্রুত। একটা লোক, প্রত্যেকের একটা নিজস্ব পতাকা আছে। দুঃখ আছে, ক্ষোভ আছে, যন্ত্রণা আছে। তাদের প্রতিবাদের বাসার ভিন্ন ভিন্ন সুর। কেউ নদীর মতো, কেউ সাপের মতো ফুঁসে। একটা লোক মোমের মতো গলে গলে একদিন জ্বলে উঠল সুতীব্র উত্তাপে। নেমে এলো পুলিশ এবং জলকামান। ভেজা শরীরে লোকটা ছুটল শ্মশানে। চিতা নয়, বুকের আগুন শুষে নিল জল। কপালে রক্ত তিলক, নিজেই পড়ল সে। সবাই বলা বলি করলো, কি বোকা লোকটা, আখের গোছাতে শিখল না কখনো। লোকটা বেঁচে থাকতে চায়, মৃত্যুর মতো বেঁচে থাকা নয়। মুক্ত পাখির পবিত্র পালকের মতো স্বপ্নের উজ্জ্বল আলো হয়ে। তো কয়েকটা কবিতা পড়া হলো, আবার সামান্য দু একটা কথা নিজের বলছি। আমি একটা গ্রামেই থাকি। সেখানে কবিতার বা সাহিত্যের তেমন কোনো কিছু নেই। এখান থেকে কোনো সাহিত্য পত্রিকাও পাওয়া যায় না, বা কবিতা কাউকে দেখানোর মতো সেরকমও কিছু নেই। এরকম একটা পরিস্থিতিতে আমি নিজেই পড়তাম, নিজেই নিজের কবিতা দেখতাম। 1995 ইংরেজিতে আমার প্রথম কবিতা করিমগঞ্জের একটা অর্ধ সাপ্তাহিক পত্রিকায় প্রকাশিত হয়। তারপর থেকে লেখালেখি শুরু, কিন্তু সেটা ওই বরাক উপত্যকার মধ্যেই সীমাবদ্ধ। কিছু সাময়িক সংবাদপত্রের উপর লিখতাম, সংবাদপত্রে লিখতাম, কবিতা কিংবা রাজনৈতিক নিবন্ধ লিখেছি অনেকগুলো।
2006 থেকে মূলত পুরোপুরি পা রাখি আমি, এবং এক্ষেত্রে আমি আমার কবিতা যখন হাইলাকান্দির সাহিত্য পত্রিকায় প্রকাশিত হলো, তখন থেকেই একটা মনের জোর বেড়ে গেল। কারণ আমি নিজে লিখতাম, নিজেই দেখতাম, আমার তেমন কোনো পরিবেশ ছিল না বলেছি। তাছাড়া আমার মনের আবেগে যেটুকু আসে সেটাই আমি লিখতাম, সেটাই আমার কবিতা। আমি আসলে কবিতার তেমন কিছুই জানি না। লিখতে লিখতে হয়তো কিছু পাঠকের আবার ভালো লাগে আমার কবিতা, হয়তো কিছু সম্পাদক স্নেহপরায়ণবশত কিংবা ভালোবাসাবশত আমার কবিতা ছাপেন। এভাবে সারা ভারতবর্ষে এবং বাংলাদেশের দু একটাতে মোটামুটি 100-3 উপরে কবিতা আমার প্রকাশিত হয়ে গেছে। তাই নিজের কথা বেশি বলবো না, কারণ আমি আসলেই বলেছি কবিতার ও আ ক খ আমি কিছুই জানি না, যা লিখি মনের আবেগেই লিখি। তো আবার কবিতায় আসছি। হৃদপিণ্ড। পথে যেতে যেতে খুঁড়িয়ে নেই কিছু নুড়ি পাথর বালি, তারপর টোকাই বালকের স্বপ্ন ঘ্রাণে 7 মহলা বাড়ি, মৃতবৎ স্বাভাবিক স্পন্দন। পাখির গান। কোথা থেকে উড়ে এলো একটা পাখি, সম্ভ্রমে ছেয়ে গেল আকাশের নীল, মেঘেরা একটু একটু করে সেজে উঠছে অভ্যর্থনার ডালি ভরা পুষ্পবৃষ্টি। সে কোন সুদূরে ডানা ভাসিয়েছিল সে, তারপর উড়তে উড়তে এত দূর এসে গেছে। কতটা রাত পেরিয়ে, কতটা ভোর ছুঁয়ে, রঙিন পালকে পরম বিশ্বাসের গন্ধ মেখে, গাছের ডালে ডালে গাঁড়ের ফুল। সে এক বসন্ত ছিল, আবির মাখা ফাগুন, আমি তার ছোট এক পালক হতে চাই। যেন পুড়ে পুড়ে জন্ম নেই অজস্র ধারায়, এক প্রান্তিক স্বপ্ন। যারা বিব্রত হয় পাখির এই গান শুনে, তাদের অক্ষমতাকে ক্ষমা নয় করুণা হয়। মাঝে মাঝেই বোধহয় কেটে যাচ্ছে, কি করা যায় আর, এভাবেই শুনতে হবে। হ্যাঁ, শতদলদা বলছেন গ্রামের নামটা? হ্যাঁ, আমি করিমগঞ্জের পশ্চিমে লক্ষ্মীবাজার এলাকার নারিকলি গ্রাম। আমার গ্রামের নাম নারিকলি। এখানেই আমার জন্ম, এখানেই আমার বসবাস। তো পরের কবিতা খোঁজ। এখানে আলো ছিল, ঝাড়বাতি ছিল, এখন ঝোপঝাড়, ব্যবসা গরম, অপ্রস্তুত আমি হাতড়ে খুঁজি ধ্বংসাবশেষে পিতৃপুরুষের মুখ। কেউ কি খুঁজবে আমার কবন্দ কঙ্কাল, যেখানে বটের ঝুড়ি আঁকড়ে ধরে মাটি, সন্ধ্যা প্রদীপ জালে জোনাকি পোকা। উত্তর পুরুষ, তোমার জন্য বিষাদ মেঘ ছিল আমার একান্ত উত্তরাধিকার। তোমার জন্য অতল জলের ছবি, অনিশ্চিত কাগজের খেয়াতরি। তুমি কি খুঁজবে কোনোদিন ছেঁড়া কোঁড়া চাঁদের মুখ, অথবা রক্ত মাংসের ভেতর নশ্বর জীবনের অবিনশ্বর ঠিকানা? আগুনের গল্প। শীতার্ত মানুষ উষ্ণতা খোঁজে, আগুনের পাশে ভিড় জমে। আমি দেখি সেসব মুখের আবছা ছবি,
ট্যাটু হয়ে বসে আছে কুয়াশা রাতে। আগুনের পাশে বসে আছে তারা, তবু হৃদয় নিরক্ত মাছের মতো উত্তাপহীন। জালে আগুন কারা জড়ো করে শুকনো পাতা, খড়কুটো, কাগজ, ওদের বুকে আগুন, পেটে আগুন, আগুনের এসব খণ্ড আগুন মহাকাব্য হয় আর ছড়িয়ে পড়ে পাখির ডানায়। অতঃপর মানুষ শুনবে একদিন সেসব আগুন পাখির গল্প। এটা একটা ভিন্ন ধারার কবিতা, দার্শনিক। ডিমের ভেতর ভ্রূণ, পাখি ও মানুষ। ডিমের ভেতর ভ্রূণ, পাখি ও মানুষ, গরু ও ঘোড়া অবিকল একই রকম। সাপেরও লেজ, ব্যাঙেরও লেজ, কারো থেকে যায়, কারো খসে যায়। আগুনও লাল, রক্ত লাল, দুজনই সমান, ধ্বংস বিনির্মাণ। হাতের তর্জনী কেবল প্রতিবাদ করে শোষণে, উৎপীড়নে। কুকুর ও হাতি, ঘোড়া ও ডিমে, তফাৎ নেই রাম ও রহিমে। ছোট পাখি। আমি এক ছোট পাখি, ছেঁড়া পাণ্ডুলিপি হয়ে অসংযত বাতাসে ভাসি। ছোট ঠোঁটে খুঁটে তুলি সহজিয়া স্বপ্ন রাশি। আমি এক ছোট পাখি, তীক্ষ্ণ ঠোঁট। একটা মুখ, চাঁদের মতো বদলে যায় একটা মুখ। সে মুখের চন্দ্রকলা দেখেছি আমি। জায়া ও জননী একই চাঁদের জ্যোৎস্না বুকে ফিরে ফিরে দেখি আমি প্রিয় শিহরণ। কখনো ছায়া দেখি বিষাদ বিলক্ষণ, কেবলে মৃতবৎসা চাঁদ। জ্যোৎস্না শরীর শিল্পের আকর, পৃথিবীর মহাকাব্যে সে এক সুখ। জননীর ছায়া যেন অবিকল্প রূপ। স্তবমালা। সমুদ্র জাগানো ঢেউ, সমুদ্র জাগানো ঢেউ নিয়ে বুকের মশালে জেলে দেই সবুজ শস্যের গর্ভগ্রাণে। বীজপত্র ভেড়ে ওঠে বুকে। তোমার ভুবন জুড়ে রং, নীল আকাশ, সবুজ মাঠ। আমার উঠোন জুড়ে ক্ষুধা, তীব্র হাহাকার। অহর্নিশ বেড়ে যাচ্ছে ঋণ, ছোট হয় স্বপ্নের আকাশ। চুলগুলো পেকে গেছে যেন শৈল শৃঙ্গ জুড়ে ধবল তুষার। স্তব করি বিশুদ্ধ কবিতার, মন্ত্রমুগ্ধ চির সজাগতা। স্বপ্ন সুখে পুলকিত হই, বয়ে যায় খরস্রোতা নদী। দোলাচল। যাবি যদি যা, উত্তরে হাওয়া, দক্ষিণা বাতাস আসে খোলা জানালা। রাতের শয্যার প্রতারণার ভুল, দিনের আলো যেন ঘোড়ার খুর। সহজ বাঁধবে একে একে নষ্ট হয় হৃদয়ের ফসল। আগুন জ্বালাতে শিখিনি আমি, তবু ভেজা কাটে আগুন জ্বলে ওঠে। আগুনের শয্যা পেতে আমি ভাবি নিজেই নিজের মুখাগ্নি করি। সাঁকো। শীর্ণ নদীর উপর বাঁশের সাঁকো পাড়ি দিতে গেলে বুক ধুকফুক করে। সাঁকোর নিচে নদীর ঘোলাটে জল, ভিড় করে চলমান ফলিরেখা। তুমি হয়তো বিকল্প কিছু ভাবছ, বালিহাঁস, সেতু কিংবা হাসপাতাল, অথবা ট্যামস নদীর সুড়ঙ্গ পথ। আমি শুধু উটের মুখ তুলে কলসি, মেঘবতী চুল, নদীর চড়ায় শুকনো প্রেম, ঝিনুকের খোল। সাঁকোটা কাঁপছে ভীষণ থর থর, বুকের ভেতর পুঁতে রাখা মাইন্ড। এখন একটা বিস্ফোরণ একান্ত জরুরি, তারপর সাঁকো নয় খড়ে উঠবে সিঁড়ি।
পাখির দেশে। হলদে পাখি গাছের ফাঁকে ফাঁকে, ডালে ঢালে বসে ফিঙ্গে ভুলভুল, পাখির দেশে দেখি দুয়েলের দোল। ঘুঘুর ডাক শুনি নির্জন দুপুরে, বালি হাঁসের ঝাঁ করে যায় দূরে। লক্ষ্মী সন্ধ্যা রাত, জোড়া শালিকের ঠোঁটে সুপ্রভাত। চড়ুই টুনটুনি বাবুই কাঠঠুকরা, উঁচুতে অড়ে উঁচুতে অড়ে চিল আকাশ অধরা। জলভূমে বক ডাহুকের কলরব, মৌটুসি ফুলকুড়ি পাখির উৎসব। গৃহস্থের ঘরে পোষা ময়না টিয়া, বসন্ত কোকিলের ফুলের বায়না। ওড়ে কবুতর, কাঁঠাল পাখির ব্যথা ভরা অন্তর। ঝাড়ুদার কাকার নর্তকী খঞ্জনা, মুগ্ধ আমি চেয়ে দেখি পাখির ব্যঞ্জনা। মাঠে ভ্রমে হাড়ে ঘিলে আর বৃদ্ধ সারস, প্রভাতে পাখির ডাকে জলবট। খুঁড়ে এনেছি হরপ্পা থেকে প্রাচীন সোঁচ সুতো, রোমালে সূচি শিল্পে স্মৃতির বাঁধন। টাপ্পি মেরে চালিয়ে দেই পুরনো জামা, রক্ত পলাশ শিমুল সৌরভহীন উপমা। মহেঞ্জোদারো থেকে স্নান সেরে এলে তুমি, ভেজা চুলে ঝরছিল ফোঁটা ফোঁটা মায়া। রুমাল, বাতাসে রুমাল উড়িয়ে দিলাম, তার সারা শরীরে সুরভিত প্রেম। পাখির মতো ওড়ে ওড়ে খুঁজে বেড়ায় সে প্রেমিক ভূর আর সবুজ উপত্যকা, যেখানে ভালোবাসার লাল সূর্য গাছে গাছে ফুল ফোটায়। এভাবে আমি রুমাল উড়িয়ে দিই, যেভাবে পায়রারা ওড়ে যেত পত্রবাহকের ভূমিকায়। রুমালেরা আর ফিরে আসে, নিরুদ্দিষ্টের হা হুতাশে বাড়ি হয়ে ওঠে বাতাস। তবু রুমাল ওড়াবো আমি, যেভাবে পাশাই স্বপ্নের সাম্পান। কালের দহন স্পৃহায় বিবর্ণ হয় রুমাল, তবু অক্ষয় তাকে আমার টোটেম বিশ্বাস। হ্যাঁ, আমাকে সময়টা জানিয়ে দিলে ভালো হয় বন্ধ করার, তো না হয় আমি পড়তেই থাকবো। আমার এবার একটা ছোট কবিতা, ভাত। সেই কবে থেকে এক মুঠো ভাতের জন্য আগ্নেয়গিরির কাছে উত্তাপ সইছি। বৃষ্টিতে ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে মাটিতে ঘামের নুন ছড়িয়ে স্বপ্নের বীজ পুঁতেছি। সাদা ভাতের গ্রানে হাড়ের শুভ্রতা, নিবিড় স্বপ্নে তাজমহলের উজ্জ্বলতা। এক থালা ভাত বেড়ে বসে আছে মমতাজ, তার নাকছাবির মতো ঝলমল করে ভাত। ভাতের বশ্যতা মেনে তাবৎ বিপ্লব, শ্বেতপত্রে লেখা হোক ক্ষুধার ভবিষ্যৎ। ফুটো চাল দিয়ে দেখি পূর্ণিমার চাঁদ, জ্যোৎস্নায় মাখা মাখা এক থালা ভাত। পোশাক, পোশাকের কলতানে মেতেছে শরীর, মন পড়ে আছে উলঙ্গ বিকেলে। প্রসাদন সেকেনি সে ভীষণ উপমাহীন, স্মৃতির সরণিতে উদ্ধাম ঝড়। মহাসমুদ্রে নিঃসঙ্গ নাবিক, দুহাতে আঁকড়ে ধরে নিশান দণ্ড। চারদিকে মোহময়ী কিবোর্ডের মায়াবী সুর, পুরনো বর্ণ পরিচয় বলে ফাস্টবুক।
দুহাতে ছড়ানো লোভের স্রোত, ব্রহ্মতালুতে তক্ষক, টোটে গিরগিঠের রং। দৃশ্যত একটা শপিং মলের ভেতর, আমাদের মেধার বাণিজ্যিক প্রকরণ। সহজ পণ্য হয়ে উঠি আমরা, আকাশ থেকে নীল, পাতা থেকে সবুজ। একদিন বদলে দেবে মানুষ তার, আর পোশাকেরা ভুলে যাবে তাবৎ সংস্কার। ফেরারি। আমার উদ্বিগ্ন রাতের ভেতর শয্যা নেই, রজনীগন্ধা নেই, রক্ত জবার মতো দিনগুলো স্বপ্ন তাড়নায় ভীষণ ক্ষত। সামান্য এক কলমের জুড়ে হাজার ডেসিবেল শব্দ সঞ্চয়। আমি উলঙ্গ করি রাজপাট, নিরক্ত শাসকেরা তটস্থ হয়। ডানা নেই, উড়তে পারি না, তবু আমার জন্য ব্যস্ত সবাই। সিবিআই থেকে ইন্টারপোল আমার নামে হুলিয়া বেরোয়। আমি খুনি নই, রাজাও নই, তবু কেন ফেরারি হতে হয়? মানুষ একা, মানুষ একা এবং সমূহ বিস্ময়। শেকড় বাকড় প্রথিত হোক যত, বৃক্ষেরা তবু নিঃসঙ্গ এবং নিথর। গুরপথে এদিক ওদিক যাবে, আলো আধারে দ্বিধা ধন্দ ভাবে, ঘুরে ফিরে সেই পরিচিত মাটি। হাজার ওয়াট আলোর বিপরীতে চরাচর ব্যর্থ করে দহনের শিকা, আস্ফালন করে সরীসৃপ সময়। মানুষ যদিও একা, একাকী ভ্রমণ, তবুও বৃক্ষলতায় জড়ানো জীবন শেষ অবধি খুঁজে ফেরে অবলম্বন। জললিপি। ঝর্ণার মতো উজাগর ঝলরাশি, পাহাড়ে ঢিঙি আসে সমতল, দুধীরে দনিত হয় মন্ত্রগাথা, শিল্পিত বাতাস নিত্য কারুময়। প্রসারিত জলের শব্দগ্রানে মাছার রসদ খোঁজে মানুষ। ঝর্ণা থেকে মোহনা অবধি বিস্তৃত জনপদের কথামালা, সম্মিলিত যন্ত্রণার জললিপি পাঠ করে কোনো এক মগ্ন পাঠক। দিন যাপন। জিঙ্গে ফুলের সান্ধ্য ভ্রমণ শেষে বেসে যায় গোধূলির রক্তিম সূর্য। ধীরে ধীরে নেমে আসে রাত, গ্রাস করে নিষাদ আমি খান খান করি রাত। অড়ে যায় নৈশ বাদুর, নিরন্ন মানুষের চোখে ক্ষুধার স্বপ্ন, পাখির চোখে দূর দিগন্ত। ফিরে আসে সূর্য, নতুন ভোরের স্বপ্ন, হারানো বাঁশির খুঁজে হেঁটে যাই আমি। বিভ্রম। কিভাবে বিক্রি হয়ে যায় আবার যা কিছু স্থাবর সম্পত্তি, গঠি বাঠি হৃদয়ের কলসি, লোনা রক্তমাখা নীল স্বপ্ন রাশি। এক অদৃশ্য আঙ্গুলের নির্দেশে সদ্য মাঠ থেকে স্বর্ণালী ফসল যন্ত্রমানবেরা শুষে নিচ্ছে নিঃশব্দে। শূন্য গোলা জুড়ে ইঁদুরের বিষ্ঠা। একাকী আমি নিঃসঙ্গ পুরুষ, চাষ করি অক্ষর বীজ, গুহা চিত্রের নাব্যতা। মাঠের ঈশ্বর কাঁদে ত্রস্ত রাজপথে। কবিতা নয়, বাতাস জুড়ে ঘামের গন্ধ। কিভাবে একটা যুদ্ধের গল্প মানুষকে ভুল পথে বারবার হাঁটায়, আর
আমার মতো সমস্ত কিছু করে অন্য কেউ ভিন্ন জন। শোক, সমস্ত শোক বলে নিজের ভেতর একটা পাথুরে মূর্তি গড়ি। ক্ষমাহীন রাত্রির অন্ধকারে দীর্ঘ হয় দুঃস্বপ্নের সিঁড়ি। একটা মূর্তি, কার মূর্তি জানি না, মূর্তির অমসৃণ শরীর, ধূসর মুখ, অথচ চেনা, ভীষণ চেনা মনে হয়। সালোয়ার কামিজ। কুশিয়ারা নদীর অপারে যে মেয়েটি জল নিত প্রতিদিন হলুদ বিকেলে, তার সালোয়ার কামিজের ঘাড় এসে আসতো এপারের হিজল তলে। এখানে নদী ভাগ হয়ে গেছে বিষাদে, শুধু ভাগ হয়নি ঝলে থাকা হৃদয়, ভাগ হয়নি কামিজের সেই রংটুকু, কাঁটাতারে রক্ত ঝরে বিবর্ণ সন্ধ্যায়। হিজলতলে চাঁদের জ্যোৎস্না খেলে, জ্যোৎস্নার ভেতর শীর্ণ অশ্রু দ্বারা। প্রসারিত দুটি হাত, মধ্যে কাঁটাতার, বয়ে যায় নদী। দ্রুহ পুরুষ। দীর্ঘ নীরবতার পর জেগে উঠল সে, চিতায় আগুন দিল কেউ সমস্ত সুখ ভুলে। ধীরে ধীরে শান্ত হাতের তালুতে একটা ফটো দেখিয়ে সে বলল, দেখুন কিরকম দেখছেন। সবাই দেখলো এক অগ্নি ভাণ্ড, ধাও ধাও জ্বলছে। সে আবার চুপ করলো, কিন্তু আগুন নিভল না। দাঁতে দাঁত চেপে সে হাত গুটিয়ে নিল এবং বেরিয়ে গেল ঘরের বাইরে উদ্বাস্তুদের ভিড়ে। রক্ত। রক্ত এক সহজ তরল, কেউ বলে আকর্ষক। রক্ত এক সহজ তরল, কেউ বলে আকর্ষক রঞ্জক। আমার রক্ত কতকটা লাল, কতকটা নীল, কতকটা